এটে বসে আছিস রে ভাই, তোকে তো আমি খুঁজে বেড়াচ্ছি। বোঝা বস বস। দাদা তোমার সাথে আর বাইরে যে বিয়ে দিতে যাচ্ছ নো, খালি কয়েছি আজকে যে ঝাঁটা বাটি মেরে চায় কি করবো আর। কেন রে দাদা? তোমাকে বিয়ে করতে চায় না। কেন দাদা? ও কই বয়স্ক লোকে কিসের বিয়ে করবো ই করবো, এখন লাস্টে রাজি করে না কোনো রকম করে। কই যে 5 বিঘা জমি নেবে না তোমাকে বিয়ে করবে না। 5 বিঘা? হ্যাঁ না ভাই 2 বিঘা দিয়ে দো। তুই একটু বুঝা সুঝা কবি। আমি তো কইছি যে বুড়াকে বিয়ে করলে আমাকে আর কি করবি, বিয়ে দেখছি সাথে মানবে না। আচ্ছা না হলে 3 বিঘা দিয়ে দেবো। তো কোন গালা জমি দেবে 3 বিঘা দিবে? তো জমি আমার তো মেলা এলা পাতারি জমি পড়ে আছে। ভালো ভালো জমি গালা দিতে হবে। ভালো মানে দেখ না পলট পড়ে আছে দেখ। চলো দেখি চলো দেখি। আচ্ছা চলো জমি দিবে। আমি তো হাঁটতে পারি না রে ভাই। দাদু। হ্যাঁ দাদা। তাহলে কোনগুলা ভুঁই দিবে আমাকে? এই তো এটি সব সব ভুঁইটি আমার। শুনো এই 2 বিঘা আর এই উঁচা দিঘান এখানে 1 বিঘা দাও, তাহলে 3 বিঘা দাও আমাকে। আচ্ছা এই 2 বিঘাও দেবো, ওই 1 বিঘাও দেবো। শুনো 3 বিঘা দেবো। তোমার ছেলে বিয়ে তো পরের হাঁকের দোষ দিবে না তো? আরে আমার ছেলে পেলে কি করবে তোকে? যদি কয়েক হার বয়স্ক বাপের সাথে বিয়ে দিলি? আমার বাপের জমি আমি কাকে দিব না দিব ওটা আমার ব্যাপার। তাহলে তোমার সাথে ফাইনাল হয়ে গেল। হ্যাঁ কথা কথা হয়ে গেল। চলো ঠিক আছে আই। হ্যাঁ ভাই তোকে তাহলে আমি জমি দিয়ে দিনু। আচ্ছা আমিও বিয়ে করে দিই, তোমার সমস্যা নাই। এই যে এই সব এই পুকুরের কাছ থেকে সম্পূর্ণ জমি, বুঝলি? আচ্ছা আচ্ছা। আর পরে ফের আবার ফের ওই ভন্ডামি করবি না। না না এই উজ্জ্বল ভাই, হারা বাগত গে যেতে দেখলি? বিয়ে করছে রে। ফালতু আর কি বাদ দে, ওদিকে যেতে দেখলি নাকি? তুই কে তোর কিসে আর করবো? আমি আমি দেখুন যে বাপের বাড়ি লেগে বিয়ে করবে বলে দেখুন আমি দেখে যা খবর লে। ওদিকে কোনটা আলো ভাই? এদিকে বাপির সাথে দেখা করতে হলো। এ বুড়াটার মাথা নষ্ট হয়ে গেল। কথা দেখি কি মান সম্মান থুয়া না হলে। দাদু হ্যাঁ তাহলে তুমি রোববারে তুমি জমি রেজিস্ট্রি করে দাও। হ্যাঁ তারপর দিন বিয়ে দিয়ে দেবো, সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে দিয়ে দেবো। কিসের জমি রেজিস্ট্রি করলি বেরে? আরে দাদার সাথে এমনি ঘুরতে গেছিল। তো দাদার সাথে ঘুরতে গেলি? এই তুই এত ফাজিল কেন বে? বুড়া লোকের সাথে তোরা এত কিছু খাতে? আরে তোরা বাঁকে চাটা খাওয়াই এলি ঘুরতে গেছিল। তো এর ঘুরতে গেলি মাঠে মাঠে তোকে বাপ চাকরি রাখে নাকি? জমি শালার বেটা বুড়া, তোকে ধরে গলা চিপা মেরে দিতে মন হচ্ছে। মান সম্মান থুবি না, মাথায় বুদ্ধি বাধা নেই। তোর অভাব কিসের? তোর অভাব কিসের? আর এখানে কেউ দেখছিস মাঠে? আর তুই কি বে খাইলে করছিস তুই বেলা তোর বাড়ি এসে তাহার বাপ? আরে না ভাই শোনো ভাই, তোর মতলবটা কি দে? তোর মতলব কি? কি সমস্যা তোর? কি সমস্যা বাদে? তুই মাঠে মুঠে দিচ্ছিস, দৌড়ে বেড়াচ্ছিস কেন? দৌড়ে বেড়াবো না? কেন দৌড়ে বেড়াবি তুই? দৌড়ে বেড়াচ্ছি ওই যে বিয়া করতে চাইছি। বয়স্ক হয়ে গিয়ে এখন আজ ছোট কাল কবরে ঢুকবে। তাহলে তোকে যদি বাড়ি থেকে বাইরে হতে দেখি এখন গলা তো রশ্মি লাগে, এখন উঠি টেঙ্গে তোর বিয়া করে বসতে এলা। তোর লাতি রাত্রি বিয়ে হয়েছে, বড় হয়ে গেছে সবাই, একটা মান সম্মান নাই তোর। পাগলা চোদা বুড়া আবার মান সম্মান সব খাইলে। একে ভাই ঘরে লেয়া তালা করে বন্ধ করে একে বাইরের বাড়ি থেকে বেরোতে। আর এই তোর আজকাল কাল নাই, তুই নিজের বাড়ি এলির কথা কিভাবে কহিস? তুই তো জানিস। শুনো না এই তোমরা শুনো, তোর কথা কবি না। মনটা নিজের পেছনটা মাথাটা তুলে দিবে। এই তো এত মাথা চলে গেছে। এই বোকা চোদা, তোর নিজের মাথায় বুদ্ধি বাধা নাই, তোর মান সম্মান নাই। তুই নিজের বাড়ি এলি গেলে এরকম বুড়ার সাথে আর কি করছিস? তুই শালা বেটা শালা তো ঠিকই মনে করলে। হ্যাঁ আরে ভাই তোর খালি বুঝো না, আমি দাদার সাথে চা খেতে খেতে আর ই করতে করেছে কি হার বাড়ি এলাকাকে খুব জ্বালাইছে পুড়াইছে। এই তুমি বললে তাহলে হাঁকে একটা বিয়ে করতে হবে, আমি তো হার বাড়ি লেগে করলাম। এই তো এখন ধরেছে প্রতিদিন আসে চা খাওয়াইছে, বাড়ি লেগে তোর বিয়ে দিয়ে দে, হাসতে দে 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 এই বিয়ে দিব না চা লাগিয়ে কোনো 5 বিঘা জমি লাগবে। হ্যাঁ দাদু তাও রাজি, আমি কি করবো? সেই বলে তুই জমি দেখবা গেল। এখন ও চা খাওয়াইছে প্রতিদিন, না করতে পারছি কি ডাইরেক্ট না করতে যাচ্ছি। জমি দেখবে কি করবো ভাই? আমার কথাটা শুন, আমার কথাটা শুন। চুপ, কথা কবি না, কথা কবি না। মনে হচ্ছে তো ঘরে দিই। এই শুন, তুই আমার বাপের সাথে আজ জীবনের জন্য তোকে আমি না দেখি এর কেটে করবি না। জানিস না ওর মাথা বলছিস না তোর মান সম্মান নাই। প্রতিদিন চা খাওয়াইছে দাদু হোক তুই আর কি স্কুলে যাচ্ছি বেটা বেটা বিয়ে দাও বস, মান সম্মান তুই একটু বুঝ ভাতি যা, একটু আশ্রয় দিস। আচ্ছা আচ্ছা যা যা ফালতু লোক। ওই শালা বেটা শালাকে ঘুমাতে বের হতে দিবি না।